আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু রেসিপি অ্যান্ড ব্লগস চ্যানেল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো গাজরের ডেজার্ট। আর আমি আশা করছি আপনারা যদি একবার এই ডেজার্টটি বাসায় তৈরি করেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই এর ফুল রেসিপি। এর জন্য প্রথমে নিয়ে নিলাম 4 কাপ গাজর। আমি এখানে গাজর গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে গাজর টুকরা করে নিতে পারেন। আর এখানে নিয়ে নিলাম আমি কাজু বাদাম। এবারে এখানে 4 কাপ গাজরের সঙ্গে আমি দিয়ে দিলাম 5 কাপ দুধ। গাজর থেকে দুধ 1 কাপ বেশি দেওয়া লাগবে। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নেড়ে একটু সময় নিয়ে এটাকে জাল করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে যতক্ষণ না পর্যন্ত গাজরটা সেদ্ধ হয়ে যায়। আর চেষ্টা করবেন অবশ্যই অনবরত নেড়ে চেড়ে দিতে, তা না হলে দেখবেন যে এটা পোড়া লাগতে পারে। আর পুড়ে গেলে কিন্তু পুডিংটা একটুও মজা লাগবে না। এভাবেই গাজর সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অনবরত নাড়তে হবে। আর অনবরত নেড়ে দেওয়ার ফলে দেখবেন যে এটার উপরে ক্রিমের মতো একটা প্রলেপ পড়তে পারে। এটার জন্যই এই পুডিংটা আরও মজাদার হবে। গাজরের থেকে বেশি পরিমাণ দুধ দেওয়ার কারণে গাজরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি অনবরত নাড়ার ফলে দুধের পরিমাণটা একটু কমে এসেছে আর দুধটা ঘন হয়েছে। এবারে তরল দুধ আর গাজর একটু ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এবারে আমি গাজর আর তরল দুধের এই মিশ্রণটাকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই খুব ভালো করে গাজরের সঙ্গে তরল দুধের মিশ্রণটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যাতে গাজরের কোনো অংশ বাকি না থাকে, মানে যেন স্মুথ একটা ব্যাটার তৈরি হয়। তো এবারে দুধ আর গাজরের এই মিশ্রণটা খুব ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এবারে এটাতে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিয়েছি চিনি। তো চিনির পরিমাণ এখানে আমি 1/4 কাপ নিয়েছি। আর মিষ্টিটা কিন্তু ডিপেন্ড করে আপনাদের টেস্টের উপর। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। এবারে চিনি আর দুধ একসঙ্গে এই মিশ্রণের সঙ্গে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু চিনি দেওয়ার পর মিশ্রণটা একটু পাতলা হয়ে যায়, সেজন্য আমি এটাকে অনবরত নেড়ে দিয়ে একটু জাল করে নিয়েছি। এবার আমি 3 চামচ আগার আগার পাউডার পানিতে মিক্স করে আমি এটা সরাসরি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। আর আগার আগারের মিশ্রণটা প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে দেখা যাবে এটা সঙ্গে সঙ্গে জমাট বাঁধা শুরু করেছে। এবারে আমি একটি বেকিং মোল্ডে একটু ঘি ব্রাশ করে পুডিংয়ের এই মিশ্রণটা ঢেলে দিয়েছি। আর চুলা থেকে নামিয়ে এটাকে বেকিং মোল্ডে ঢালতে হবে। আর আপনারা যদি একটু অপেক্ষা করেন, একটু ঠান্ডা হয়ে যায়, তাহলে দেখবেন এটা জমাট বাঁধা শুরু করেছে। আর এবার এটাকে আমি কিছুক্ষণ ট্যাপ করে নিয়েছি, যাতে আমার নিচের অংশ সমান থাকে আর কোনো জায়গায় কোনো ধরনের ফাঁকা না থাকে। তারপরে 10 মিনিটের মতো এটাকে বাইরে রেখে আমি ডিপ ফ্রিজারে এটাকে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর আমার এই পুডিংটি সেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা মোল্ড থেকে ইজিলি বের হয়ে আসছে। এবারে আমি এটাকে আনমোল্ড করে নিব।
আপনারা দেখতে পারতেছেন আমার পুডিংটি কতটা পারফেক্টলি হয়েছে। এবারে আমি এটাকে কেটে দেখাবো। সো আপনারা দেখতে পারতেছেন কতটা পারফেক্টলি আমার এই পুডিংটি তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই গাজরের পুডিংটি অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে খুবই ইজি এবং খুবই ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। রেসিপি অ্যান্ড ব্লগস চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর সাপোর্টিং মি। আল্লাহ হাফিজ।